শেষ ট্রেনে না ফেরা। আমি তো বলেইছিলাম শেষ ট্রেনে আর বাড়ি ফিরবো না। তবে কেন এসেছিলে তুমি? নতুন করে জানার আশায়, নাকি নীরবে জানাতে শেষ বিদায়? সেদিন আমি ভাবিনি তোমায়, তবে অনুভব করেছিলাম তোমার উপস্থিতি, ভীষণ স্পষ্ট, ভীষণ নীরব। তোমার হাতে ছিল নিভু নিভু মোমবাতি, পরনে ধবধবে সাদা বসন, তোমার চোখের কোণায় এক গোপন জলছায়া। সেদিন পাখিরা আর ডাকেনি, তারারাও যেন আলো বিস্মিত হয়েছিল। জল, বায়ু, মাটি সব নিস্তব্ধ, স্থবির। প্রকৃতি যেন দম ধরে বসেছিল আমি এক অপার্থিব বিদায়ের প্রতীক্ষায়। হঠাৎ একটা স্পর্শ, মন বলল হয়তো এ তোমারই হাত। কিন্তু বুঝিনি তখন বটবৃক্ষের নিঃশব্দে পাতা ঝরিয়েছে হঠাৎ। যখন তোমার কাঁচের চুড়ির শব্দে আমার বিভ্রম ভাঙল, তখন দেখলাম চারপাশে নিঃসীম নীরবতা, আর সেই নিঃশব্দের ভিতরে কেবল কালো, আধারে আচ্ছন্ন নিঃশেষ এক সত্য। তবে কি তোমার উপস্থিতি কেবলই অস্তিত্বহীন? তবে কি তোমার মোমবাতি ছিল শিখাহীন? তোমার সাদা বসন সেও কি ছিল রঙিন? তোমার অশ্রু, সেটাও কি তাহলে বেদনাহীন? তবে আমি কি? এই সমস্ত চিরন্তন সত্যের মাঝে আমি কি শুধুই এক মিথ্যা আত্মপ্রতিচ্ছবি? চিরকাল কল্পনাকে আঁকড়ে বেঁচেছি। সেটাই প্রেম, সেটাই আসল জীবনের মানে। আর চির ঘুমের দেশে, স্বপ্নের মধ্যে আমি বুঝেছি সত্য বড় একাকী, গভীর আর স্পষ্ট। তবে আজ আমি বলে যাব, তোমার উপস্থিতি থাকুক সবার মাঝে, আমি রয়ে যাব নিঃশব্দে একটা মালার সাজে। তুমি জ্বলতে থেকো শিখা হয়ে মোমবাতির উপরে, আমি দেখব তোমায় সেই শিখার নিচ থেকে আধারে। তোমার বস্ত্র হোক রঙিন, লাল নীল, জীবনের সমস্ত রং নিয়ে। তুমি হাসো, বাঁচো, দুহাত মেলে ডাকো, সুখ এসে ভিড় জমাক তোমার দুয়ারে। তোমার অশ্রু থাক না মিথ্যার মতো হালকা, তোমার চক্ষু থাকুক গভীর সাগরের মতো। আমি না হয় দূর থেকেই দেখব তোমায় এক নিঃশব্দ হাসির সুরে, আর নিজেকে বলবো, দেখ নির্বোধ, তুই বিনা অন্যের জীবন কত সুন্দর, আনন্দ আর হাসিতে ভরা সব আসর। তাই চলে যা, চলে যা এই জগৎ ছেড়ে, যেখানে কল্পনা আর ভাবনা একে অন্যকে ভালোবেসে আছে ঘিরে।